আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি খান কম্পিউটার থেকে গৌতম সরকার সবাইকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজ আপনাদের সামনে হাজির হয়েছি 41,500 টাকার পুরো পিসির 22 ইঞ্চি আইপিএস মনিটরের একটি কনফিগারেশন নিয়ে। অনেকে আমাদের কাছে আসে যে আমি কিছু গ্রাফিক্সের কাজ করব, কিছু অটোক্যাডের কাজ করব, এর জন্য অল্প বাজেটের মধ্যে কোন পিসিটা ভালো হবে। প্রিয় ভিউয়ার্স, নিশ্চিন্তে আপনি এই 41,500 টাকার পিসিটি আপনি গ্রহণ করতে পারেন অনায়াসে। তো দেখা যাক 41,500 টাকার মধ্যে কী কী কনফিগারেশন রয়েছে এটিতে। প্রথমে শুরু করা যাক প্রসেসরটি নিয়ে। প্রসেসরটি পাচ্ছেন এটি ইন্টেল কোর i3 10 জেনারেশন। অল্প বাজেটের মধ্যে সুন্দর একটি প্রসেসর এটি। এর সাথে গ্রাফিক্স রয়েছে, অনায়াসে আপনি কাজ করতে পারেন স্মুথভাবে। আর এর সঙ্গে আমরা মাদারবোর্ডটা দিয়েছি গিগাবাইট ব্র্যান্ডের H410 MK একটি কোয়ালিটি সম্পন্ন মাদারবোর্ড। যেহেতু র্যাম একটি গুরুত্বপূর্ণ জিনিস, ভালো মাদারবোর্ড ভালো প্রসেসরের সঙ্গে র্যামটা ম্যাচিং করে লাগানো যায়, তাহলে নিঃসন্দেহে পিসিটা একটি ভালো পিসি উপহার পাবেন আপনি। আমরা দিয়েছি 8GB 3200 বাসের একটি DDR4 3200 বাসের কিং স্পেস ব্র্যান্ডের একটি র্যাম। আর প্রথমে আমরা প্রসেসর দিলাম, মাদারবোর্ড দিলাম, র্যাম দিলাম। এবার আসি একটি এমভিবি নিয়ে। একটি ভালো এমভিবি মানে আপনার পিসিটা চমৎকারভাবে চলা। চমৎকার পিসির জন্য অবশ্যই একটি ভালো এমভিএমির দরকার, তাই আমরা দিয়েছি হেক্সমি ব্র্যান্ডের 256 একটি এমভিএমি। এটিতে যে কোনো পিসিতে যদি আপনার এটি লাগান তাহলে এটি পিসির স্পিড অনেক ভালো কাজ করবে, স্মুথভাবে কাজ করবে। এবারে আসি আমরা একটি এর সঙ্গে দিয়েছি এফোরটেকের একটি কিবোর্ড, বাংলা লেআউট সহ, এবং র্যাপো ব্র্যান্ডের একটি N100 একটি মাউস। ভেলুটপ ব্র্যান্ডের 3 ফ্যান সমৃদ্ধ ARGB কেসিং। এটি আপনার লাইট অন অফ করতে পারবেন এবং 3টি ফ্যান রয়েছে। আপনি চাইলে যে কোনো ব্র্যান্ডের, যেগুলো রেভেঞ্জার আছে, গোল্ডেন ফিল্ড আছে, মোনার্সের আছে, আরও বিভিন্ন ব্র্যান্ডের কেসিং আপনি অনায়াসে আপনি দিতে পারেন আপনার সাধ্যের মধ্যে থেকে। লাস্টে আমরা আসি মনিটরটা নিয়ে। যেহেতু আপনি একটু গ্রাফিক্সের কাজ করবেন এবং ভালো একটি আইপিএস মনিটর দরকার অল্প বাজেটের মধ্যে, তার নিঃসন্দেহে দাহুয়া ব্র্যান্ডের একটি 100 হার্টজের একটি মনিটর নিঃসন্দেহে একটি চমৎকার একটি মনিটর, অনায়াসে একটি নিতে পারেন। এর 3 বছর বিক্রয়োত্তর সেবা। তো ভিউয়ার্স, পুরো পিসি টোটাল প্রাইস গিয়ে দাঁড়ালো 41,500 টাকা। নিশ্চিন্তে আপনি যে কোনো অল্প কাজের জন্য অল্প বাজেটের মধ্যে নিঃসন্দেহে পিসিটা একটি দারুণ উপহার। আর আমাদের খান কম্পিউটার বগুড়া থেকে যে কোনো ধরনের পিসি বিল্ড বা ল্যাপটপ বিল্ড করলেই পাচ্ছেন আকর্ষণীয় গিফট, এবং গিফটের সঙ্গে কী কী গিফট, যেমন টি-শার্ট এবং চাবি রিং, সাথে থাকছে কিছু আকর্ষণীয় পানিপট। আসুন এবং উপহার নিন, আমাদের খান কম্পিউটার আসুন। আমাদের শোরুমের ঠিকানা শেখ শরীফউদ্দিন সুপার মার্কেট, নবাববাড়ি রোড, 2য় তলা, বগুড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।